দুনিয়ার সবথেকে রেয়ার সাদা প্রাণী পার্ট 2-তে আপনাকে জানাই স্বাগতম। নাম্বার 5, হোয়াইট হ্যাম্পব্যাক হোয়াইল। এখন আপনি যে প্রাণীটাকে দেখছেন সেটা হলো সবথেকে রেয়ার হোয়াইট হ্যাম্পব্যাক হোয়াইল, যেটা দেখতে অনেক বেশি কিউট দেখা যায়। এগুলো তিমির এক প্রজাতি, যেটা অ্যান্টার্কটিকা মহাসাগরে পাওয়া যায়। এগুলো লম্বায় 39 থেকে 52 ফিট হয়ে থাকে আর ওজন প্রায় 22,000 থেকে 36,000 কেজি হয়। সাধারণত এই তিমি সাদা রঙের, গ্রে রঙের পাওয়া যায়, কিন্তু এর মধ্যে কিছু একদম সাদা হয়, যেগুলোকে হোয়াইট হ্যাম্পব্যাক হোয়াইল বলা হয়। সাদা রঙের এই তিমিকে সমুদ্রের মধ্যে অনেক সুন্দর দেখা যায়, আর সাথে তিমির মানুষের সাথে খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা যায় এবং এরা অন্য তিমির সাথেও ভালো সম্পর্ক বজায় রাখে। এই তিমিগুলো একটা আলাদা বৈশিষ্ট্য আছে, এগুলো এদের মুখ দিয়ে আজব শব্দ বের করে থাকে। বন্ধুরা দেখতেই পারছেন এই সাদা তিমিগুলো দেখতে কতটা কিউট। নাম্বার 4, হোয়াইট জিরাফ। সাদা জিরাফ। কেনিয়ায় দুনিয়ার মধ্যে সবথেকে রেয়ার সাদা জিরাফ দেখা যায়, কিন্তু দুঃখের ব্যাপার হলো এই যে এখন সাদা জিরাফ পুরা দুনিয়ায় কেবল একটি বেঁচে আছে, আর তার পরিবারের 2টি জিরাফকে শিকারীরা মেরে ফেলেছে। এই সাদা জিরাফ স্কিন পিগমেন্টেশনের জন্য এমন হয়ে যায়। আর আপনাদেরকে যে একটি জিরাফের কথা বলেছিলাম, সেই জিরাফটিকে বাঁচানোর জন্য এক ধরনের জিপিএস সিস্টেম ব্যবহার করা হয়েছে। সবচেয়ে প্রথমে 2016 সালে সাদা জিরাফ দেখা যায় এবং কিছুদিন পরে এটি ভাইরাল হয়ে যায়। মানুষের চোখে আসলেই শিকারীরা 2টি সাদা জিরাফকে শিকার করে। সাধারণ জিরাফকে মানুষ গোশত এবং চামড়ার জন্য শিকার করে, তাহলে সাদা জিরাফ শিকার করা তো মানুষের জন্য ভালো ব্যাপার। জিরাফদের এমন শিকারের জন্য IUCN এগুলোকে রেড লিস্টে দিয়ে দিয়েছে। নাম্বার 3, হোয়াইট লায়ন। বাচ্চা থেকে শুরু করে বড় মানুষেরা সিংহের ব্যাপারে জানে, কিন্তু সাদা সিংহের ব্যাপারে আপনি শুনেছেন? এটা একটু মুশকিল। সাদা সিংহ অনেক রেয়ার, যার কারণে একে জঙ্গলে নয় বরং চিড়িয়াখানায় দেখা যায়। এই সাদা সিংহের রং পিগমেন্টেশনের জন্যই সাদা হয়ে থাকে। সব থেকে প্রথম সাদা সিংহকে 1938 সালে দেখা যায়, আর তার কয়েক বছর পর 1970 সালে 3টি সাদা সিংহ বেঁচে ছিল, যেগুলোকে চিড়িয়াখানায় রেখে দেওয়া হয় আর দেখাশোনা করা হয়েছে, যার কারণে 3 থেকে এখন সাদা সিংহের পরিমাণ 500 ছাড়িয়ে গিয়েছে। সাউথ আফ্রিকায় সাদা সিংহকে শান্তির প্রতীক মানা হয়ে থাকে। নাম্বার 2, হোয়াইট অর্গুটান। এখন আপনি যে প্রাণীটাকে দেখতে যাচ্ছেন সেটা অনেক বেশি রেয়ার এবং স্পেশাল। এটা হলো হোয়াইট অরাঙ্গুটান, যেগুলো অ্যালবা নামে পরিচিত। এর এই নাম অ্যালবাইনোর জন্য দেওয়া হয়েছে। স্থানীয় লোকেরা এই অরাঙ্গুটানকে ইন্দোনেশিয়ার জঙ্গলে অনেক খারাপ অবস্থায় দেখেছিল। এরপর সেই লোকেরা সংস্থানের লোকদের জানায় এবং তারা সেটিকে ভালোভাবে দেখাশোনা করে, তারপর আবার সেই জঙ্গলে দিয়ে আসতে যায়। কিন্তু এইগুলো অন্য প্রাণীর সাথে মিলেমিশে থাকতে পারছিল না, যার পরে সংস্থানের লোকজন আবার নিয়ে আসে এবং প্রায় 20 মাস নিজেদের সাথে রাখে। সাল 2018-তে আবার জঙ্গলে দিয়ে আসে, যেখানে এটি এখন আরামে রয়েছে। নাম্বার 1, হোয়াইট স্কিউরেল। এখন সবচেয়ে প্রথমে আপনাকে দেখাই সেই প্রাণী যেটা সকল জায়গায় পাওয়া যায়, আর এগুলো অনেক কিউট এবং ছোট হয়ে থাকে। এটি হলো কাঠবিড়াল, যেটা প্রথম থেকেই খুব সুন্দর দেখা যায়। কিন্তু যদি কথা বলি সাদা কাঠবিড়ালের, তাহলে দ্বিতীয় কোনো প্রাণী এর জায়গা নিতে পারবে না। এই সাদা কাঠবিড়ালকে দেখতে পাওয়া অনেক বেশি মুশকিল, কারণ এটি দুনিয়ায় অনেক কম সংখ্যক আছে। এক রিসার্চের সাহায্যে জানা গিয়েছে সাদা কাঠবিড়ালের সংখ্যা 10 লাখ সাধারণ কাঠবিড়ালের মধ্যে একটি, যার কারণে এগুলো কম দেখা যায়। অনেক জায়গায় এই কাঠবিড়ালিকে শান্তির প্রতীক মানা হয়। যদি কেউ প্রথমবার সাদা কাঠবিড়ালিকে দেখেন, তাহলে এগুলোকে সাদা ইঁদুর মনে করে বসবেন, কারণ যদি লেজের দিকে ভালোভাবে এই কাঠবিড়ালের দিকে নজর না দেওয়া হয়, তাহলে এগুলো সাদা ইঁদুরের মতো দেখতে লাগে। তো ভিডিওটিতে দেখতেই পারছেন এই সাদা কাঠবিড়াল কতটা কিউট। বন্ধুরা, এর সাথে আজকের ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা প্রথম পর্ব দেখেন নাই, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি প্রথম পর্বের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর বন্ধুরা, এই সাদা প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণীটি আপনার কাছে সব থেকে ভালো মনে হয়েছে এবং কোনটি আপনার কাছে সব থেকে ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।